এই মেশিন দিয়ে নাকি লাখ লাখ টাকা নাকি ইনকাম করা যায়। আজকে আমি একটু দেখবো যে আসলে কিভাবে এখান থেকে মানে টাকা বের করা যায়, আমি সেটা আপনাদেরকে দেখিয়ে দিব। ভাই আসসালামু আলাইকুম ভাই। যা বলছি সত্যি নাকি ভাই? অবশ্যই ভাই, কেন সম্ভব না, সবাই করতেছে। এই পর্যন্ত যে কয়টা মেশিন বিক্রি করছি, যেসব কাস্টমার এই পর্যন্ত আমার এই মেশিন গুলো নিয়েছে তারা ভাই করতেছে 40 থেকে 50,000 1 লাখ টাকা। যাদের রেস্টুরেন্টের বড় বড় রেস্টুরেন্ট তারা কিন্তু অনায়াসে করতেছে। এমনও মানুষ আছে যারা 2টা 3টা পর্যন্ত মেশিন তারা নিয়ে গিয়ে কিন্তু করতেছে ভাই। আচ্ছা আচ্ছা, চমৎকার। তো আমরা আজকে চমৎকার একটা কফি মেকার মেশিন আপনাদেরকে দেখিয়ে দেবো, আসলে কিভাবে করা যায় সেটা একটু আমাদেরকে লাইভ আমি আসলে দেখিয়ে দেন। আস্তে আস্তে আপনাকে দেখাচ্ছি যে এই মেশিনের মাধ্যমে আপনি কি কি করতে পারবেন। ওকে, আমরা যেটা বলি রং চা, দুধ চা, কফি সবই করতে পারবেন। অনেক গরম দুধ চায় যে না, একটু মফস্বল এরিয়াতে যারা গরম দুধ বিক্রি করে যে ভাই আমার তো লিকুইড দুধ, আমি কিভাবে কি করবো, গরম করে মানুষ খাওয়াতে পারবো, যে আপনি সেটাও পারবেন। তো প্রথমে আমি আপনাকে রং চা করে দেখি। রং চার জন্য বেশি কিছু না, আমরা এখানে আসলে ওকে একটু আমরা কাঁচা পাতা নিয়ে নিলাম। আচ্ছা, কাঁচা পাতা চা নিয়ে নিলাম। ওকে, আর হচ্ছে চিনিটা। আচ্ছা, একটু চিনি নিয়ে নিলাম। ওকে, আমরা জাস্ট আজকে ডিরেক্টলি লাইভে কিভাবে আসলে আপনি মাসে 30 থেকে 40,000 টাকা ইনকাম করবেন সেটা দেখে ঠান্ডা। জি, এটা কিন্তু ঠান্ডা পানি আছে। ওকে, সম্পূর্ণ ঠান্ডা পানি আছে। ওকে, এবার হচ্ছে এই মেশিনের কাজ। আচ্ছা, একসাথে কি কি করবে, এটাকে মিক্স করবে, প্লাস হচ্ছে কালারটা আসবে, আর এটাকে ফুটন্ত গরম করবে। এই যে আমি দেখাই দিচ্ছি, দেখেন। আচ্ছা আচ্ছা, ওকে, আমরা একটু দেখিয়ে দিচ্ছি ডিরেক্ট লাইভে কত সহজে কিন্তু আপনারা এটা করতে পারবেন ভিউয়ার্স। তো ভিউয়ার্স, কে কোথা থেকে আছেন এটা আমাদেরকে কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন। আর আজকের লাইভটা অবশ্যই একটু সকালে একটা একটা করে শেয়ার করে দিবেন, যাতে প্রত্যন্ত অঞ্চলের মানুষগুলো যাতে এই ধরনের প্রোডাক্ট গুলো যাতে হাতে পায়। কালার আসছে, ওয়াও, চমৎকার। সেই ক্ষেত্রে দেখেন আসবে। আচ্ছা, আমরা আরেকটু করে আপনাদেরকে দেখাই। দেখেন, দুর্দান্ত কিন্তু একটা মেশিন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ভিউয়ার্স আপনাদেরকে। ওকে, কালারটা দেখেন, আর অলরেডি মানে পানিটা কিন্তু বলকানো কিন্তু শুরু হয়ে গেছে। আর ধোঁয়াটা দেখতে পাচ্ছেন কিনা ভিউয়ার্স একটু কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন। ও চমৎকার, পারফেক্ট কিন্তু চা হয়ে গেল, রং চা হয়ে গেল। আচ্ছা, দেখেন কালারটা দেখেন। আচ্ছা আচ্ছা, গরমটাও কিন্তু বোঝা যাচ্ছে বাইরে থেকে। আচ্ছা, অনেকে যারা হচ্ছে, আমি আপনাদের বলি, যাদের এই কথাটা হচ্ছে, যাদের হচ্ছে টং দোকান হোক বা এই কাছাকাছি অনেক দোকান এখন হয়েছে যে দুধ চা, রং চা তারা করতেছে। আচ্ছা আচ্ছা, ওকে, তারা চাইলে কিন্তু এই মেশিনগুলো আপনারা নিতে পারেন। সেক্ষেত্রে হবে কি, আপনারা যে গ্যাসের মাধ্যমে বা হচ্ছে আপনার সিলিন্ডারের মাধ্যমে আপনারা চা গুলো বানাচ্ছেন সহকারে, তো আপনি একটা জিনিস চিন্তা করেন, ওটাতে আপনার কতগুলো টাকা খরচ হয়। এছাড়া মাসে হচ্ছে আপনার সিলিন্ডার মিনিমাম 2টা থেকে 3টা লাগে অন এভারেজ। সেটা যদি হয়, অনেক সময় ফুল সিলিন্ডার বা হাফ সিলিন্ডার যদি অনেকে 6টা লাগে। আমি অনেক কাস্টমার সাথে কথা বলেছি, আমার কাস্টমার আছে ভাই আমার প্রতি মাসে 6টা করে সিলিন্ডার লাগে, যেটা হাফ করে 1200 টাকা করে 1250 করে তারা করতে হিসাব করতো। তাহলে আপনি হিসাব করেন যে মোটামুটি তাদের মোটামুটি মাসে 7,000 খরচ হয়। এই মেশিনটা আপনি ইনভেস্ট করছেন, আপনি ইনভেস্ট কিন্তু এই মেশিনটাই। আলাদা করে আপনার কোনো পাতিল লাগবে না, কোনো কেটলি লাগতেছে না, শুধু মেশিনটা লাগবে, কারেন্ট লাগবে, আর হচ্ছে আপনার চা বানানোর টুকটাক জিনিসপত্র, যেটা 500-1000 টাকার মতো হয়ে যাবে। এরপর এটা নিয়ে বসেন, এরপরে রং চা বানান, দুধ চা বানান, কফি বানান, সব বানাতে পারবেন। আচ্ছা, ওকে, মানে সেক্ষেত্রে এটার খরচটা কত বলেছেন ভাই, মানে কত আসতে পারে আমাদের মাসে? আমরা যে হিসাবটা করি, যদি আপনি সারাদিন এই মেশিনের মূল কাজটা যেটা হচ্ছে, কারেন্ট যতক্ষণ থাকবে ততক্ষণ ফুল সার্ভিস দিবে। আচ্ছা, আর আরেকটা ব্যাপার হচ্ছে, অনেকে মনে করেন যে ভাই আমাদের সারাদিনই কারেন্ট চলছে, এটার কয়েল হচ্ছে 1500 ওয়াটের। তো সারাদিন যদি আমার জ্বলে তাহলে কি আমার তো অনেক বিল আসার কথা। তবে এটা আপনাদের ভুল ধারণা, অনেকে আসলে চিন্তা করেন। ভুল ধারণা কেন? এই মেশিনটার যে কাজটা, এই যে প্রেসারটা দেখেন, এখানে কিন্তু প্রেসারটা 20-তে আর 20-তে আছে এখন। ঠিক আছে, আমি কিন্তু মেশিনটা কিন্তু মাত্র ইউজ করছি, 20-তে আছে, এটা 30-তে পর্যন্ত প্রেসার দিবে। আচ্ছা, যে প্রেসারটা ফুল প্রেসারে আপনার মোটামুটি আপনি 1 থেকে 1.5 ঘন্টা বা 2 ঘন্টা অনেক সময় ব্যাকআপ দেওয়া যায় মেশিনের ক্রাইটেরিয়া অনুযায়ী। ঠিক আছে, মানে আপনার কারেন্ট নাই এখন, আপনি কি করবেন, তখন বন্ধ করে দিবেন না, আপনি মোটামুটি যে প্রেসারটা থাকবে রিজার্ভে, ওই প্রেসার দিয়ে মোটামুটি 1.5 ঘন্টা আপনি 1.5 থেকে 2 ঘন্টা কাভার দিতে পারবেন। এরপরে তো কারেন্ট চলেই আসবে ইনশাল্লাহ। ওকে ওকে, চমৎকার। তো ভিউয়ার্স, আমরা অনেকে আছেন যে এটাতে লেখা আছে যে কফি মেকার মেশিন। ভিউয়ার্স, এটাতে শুধু কফি মেকার মেশিন না, আপনার আল্লাহ দুনিয়ার যত চা আছে সকল ধরনের চা কিন্তু আপনি করতে পারবেন। রং চা, আদা চা, তারপরে চা পত্তি, মানে দুধ চা, মানে সকল ধরনের চা কিন্তু আপনি এখানে করতে পারবেন কফি ছাড়াও। ওকে, আমাদের সাথে জাহাঙ্গীর হোসেন ভাই আছেন। ওকে, আমরা অলরেডি আরো কিছু কাজ করে আপনাদেরকে দেখিয়ে দিই। এখন চাইলে এটার মধ্যে তো আমরা দুধ চা করে দিতে পারি। রং চা অলরেডি হয়ে গেছে। ওকে, আমি এখন আপনাকে দুধ চা বানাই, তারপর হচ্ছে আপনাদের একটা খরচ দেখাই দিব যে আমার এখানে কত টাকা খরচ হয়েছে। মেশিনের খরচ বাদে
কারেন্টের বিল সহকারে আমি একটা আইডিয়া দিয়ে দিব যে আপনাদের অ্যাকচুয়ালি কত টাকা খরচ হচ্ছে। তো এখানে রং চা বানাই দিছি, আমি রং চা বানাইছি, এখন আমি এখানে দুধ দিব। আমার এখানে যে দুধ আছে দেখেন, এখানে হচ্ছে আমার 100 গ্রামের একটা প্যাকেট আছে আর কি। 100 গ্রামের অর্ধেক এখানে নেওয়া হয়েছে। তো আমি এখানে মনে করেন আমার টোটাল এখানে 50 টাকা দুধ আছে, আমি এটা ধরলাম। হ্যাঁ, 50 টাকা দুধ আছে। ওকে, আমরা সেটা ধরে নিলাম। আচ্ছা, এই 50 টাকা দুধে আমি আপনাদের দুধ চাও করে দেখাবো আলাদা করে, এবং কফিও আলাদা করে দেখাই দিব। আচ্ছা, ওকে, আমরা এক এক করে আসলে ফার্স্ট আপনাদেরকে করে দেখাই। দেখেন, মানে বলতে বলতে কিন্তু আমাদের জিনিসগুলো কিন্তু হয়ে যাবে। মানে কাস্টমার যখন আসবে, যে বলবে যে আমাকে 1 কাপ দুধ চা দেন ভাই, মানে উনি বলবে আর সাথে সাথে কিন্তু হয়ে যাবে। আচ্ছা, ওকে, দেখেন আমি অলরেডি দিছি, এখন এটা দুধ চা হয়ে যাবে। আচ্ছা, ওকে, আমরা একটু এই যে দেখেন কত দ্রুত, এই যে অলরেডি কিন্তু ধোঁয়াটা কিন্তু বলকানো কিন্তু শুরু হয়ে গেছে। চমৎকার কিন্তু একটা কফি মেকার মেশিন কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ভিউয়ার্স। মানে যারা নিতে চান এই ধরনের মেশিন, তারা কিন্তু ওই যে দেখেন ফেনাটা হয়েছে। আচ্ছা, প্লাস হচ্ছে কালারও এসেছে, যদি কালারটা আসলে বোঝা যাচ্ছে না আপনার গ্লাসের স্বচ্ছতার জন্য। কিন্তু তারপরে দেখেন কালারটা কিরকম চমৎকার কিন্তু একটা কালার কিন্তু চলে আসছে। আমরা তারপরে এক গ্লাস আপনাদেরকে ঢেলে দেখাবো, আর একটু গরম করে দেখাই। গরম করে ফেনা, আপনি যদি চান আরো ফেনা করবেন, দেখেন। আচ্ছা, ওকে, দেখেন অনেক ফেনা কিন্তু হয়ে গেছে। আচ্ছা, ওকে, এক গ্লাস আপনাদেরকে ঢেলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ভিউয়ার্স। মানে চমৎকার আজকে একটা জিনিস আপনাদেরকে দেখাচ্ছি। যারা এই ধরনের আসলে কফি মেকার মেশিন গুলো নেবেন, বেকারত্ব আসলে দূর হয়ে যাবে। যে পরিমাণ আসলে দেশে বেকারত্ব বেড়ে গিয়েছে, সেই ধরনের কিন্তু আপনারা এই ধরনের কিন্তু কফি মেকার মেশিন গুলো কিন্তু নিতে পারেন। দেখেন অলরেডি ভাই চমৎকার 2 কাপ কিন্তু চা করে ফেলেছেন, দুধ চা। ওকে, আরেক কাপ দেখেন এখানে অনায়াসে, তাহলে তো 4 কাপ হয়ে গেল। জি, 4 কাপ হয়ে গেছে। আচ্ছা, ওকে ভিউয়ার্স, কে কোথা থেকে আছেন একটু আমাদেরকে কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন, বা এই কফি মেকার মেশিন সম্পর্কে যদি আপনার কিছু জানা থাকে সেটাও কমেন্ট সেকশনে জানিয়ে যান, আমরা সেটার উত্তর দেওয়ার চেষ্টা করব। ওকে, আর আজকের লাইভটা অবশ্যই সকলে একটা করে শেয়ার করে দিবেন। আচ্ছা, দেখেন এখানে অনেকে হয়তো বলতে পারছে কালার হয় না, আপনি আপনার পরিমাণ মতো দুধ দিলে অবশ্যই কালার হবে। আচ্ছা, আমরা জাস্ট হালকা একটু দুধ দিয়েছি, আমরা জাস্ট চেক করার জন্য দিছি এটা। আচ্ছা, দেখেন তারপরও এই যে কাপ, এই কাপে কিন্তু আপনারা যদি কফি আপনারা যে কোনো জায়গায়, আচ্ছা একদম মফস্বল এরিয়া, তো 30 টাকার নিচে এই কাপে কেউ কিন্তু কফি বিক্রি করে। আচ্ছা, ওকে, মিনিমাম 30 টাকা দাম পড়ে কফির জন্য। দুধ চার জন্য এখানে যে পরিমাণ দুধ আছে, আপনি যদি বাইরে টং দোকানে যে চার কাপ গুলো থাকে, আচ্ছা এইটা হিসাব করলে মিনিমাম 2 কাপ, 2 কাপ আরো বেশি হবে। আমি 2 কাপে ধরলাম। ওকে, 2 কাপে ধরলে আপনি যারা হচ্ছে এই মেশিন গুলোতে চা বানায়, বা হচ্ছে একটু অনেকে যারা পাউডার দুধ চা বিক্রি করে, কন্ডেন্স মিল্ক বলতেছি না আমি, তারা 10 টাকা নিচে চা কিন্তু বিক্রি করে না। মানে আপনার তাহলে এখানে 20 টাকা চা যদি তারা বিক্রি করে, 4 টাকা 80 টাকা। 80 টাকা। দেখেন এখানে আমরা ইনভেস্ট করেছি কত টাকা? আচ্ছা, ইনভেস্ট যে আমি আপনাকে বলেছি এখানে 50 টাকা দুধ আছে। আচ্ছা, ওকে, আমি এখানে 2 চামচ মানে 20 টাকা দুধ ধরলাম, 20 টাকা দুধ দিছি, কিন্তু এত টাকা দুধ আরো কম। আচ্ছা, 5 টাকা চিনি, 5 টাকা চা পাতা। আচ্ছা, ওকে, 30 টাকা আপনার ইনভেস্ট। আচ্ছা, একদম মিনিমাম কিন্তু দেখাচ্ছি, কফিতে আরো বেশি প্রফিট হবে। আচ্ছা, ওকে, 30 টাকা ইনভেস্ট। কারেন্ট হচ্ছে আপনার যদি 1 ঘন্টা চালান, আচ্ছা, তাহলে আপনার 1.5 ইউনিট বিল আসে। ইউনিট যদি আমি এভারেজে কমার্শিয়াল 14 টাকা বা 12 টাকা 13 টাকা করে ধরি, আচ্ছা, তাহলে আপনার হচ্ছে 18 টাকা। আচ্ছা, 18 টাকা ঘন্টায়। আর আপনার এটা তো লাগছে 1 মিনিটও লাগে নাই। আচ্ছা, তাই এবার আপনি হিসাব করেন আপনার কতটুকু বিদ্যুতের বিল আসে। আমি ধরলাম 35 টাকা আমার ওভারঅল খরচ। ওকে, অনেকে বাড়ায় বলে যে না, হ্যাঁ আমি কমে ধরলাম যে আমরা হিসাব করতে পারি কিনা দেখতেছি। তার মানে 35 টাকা খরচে আপনার 80 টাকা বিক্রি, প্রফিট হচ্ছে 45 টাকা প্রফিট। আপনি যদি এখন 45 টাকা 4 কাপে হিসাব, আমি 4 কাপে ধরলাম, মানে 1 কাপে 10 টাকা করে অন এভারেজ আপনার প্রফিট। ওকে, আপনি যদি দৈনিক 100 কাপ বিক্রি করেন তাহলে প্রায় 10,000 না 1,000 টাকা, দৈনিক 1,000, শুধু দুধ চাই 1,000। আচ্ছা, আপনি যদি মনে করেন কফিতে, আমি পরে দেখো জাস্ট দুধ, যারা দুধ চা রং চা হিসাব করে 10 টাকা করে এবারে যদি হিসাব প্রফিট হয়, আচ্ছা ঠিক আছে, ওকে, তাহলে আপনার কত করে আসবে? আচ্ছা, সেটা ভিউয়ারদের উপরে ছেড়ে দিই। এটা কিন্তু আমরা 8 কাপে হিসাব করছি, মানে এখানে 2 কাপে আপনার মনে করেন যদি আপনি হিসাব করেন 10 টাকা করে বিক্রি করতেছেন, এখানে 5 টাকা করে হিসাব করবেন, প্রফিট হবে 5 টাকা করে, মানে 50-50 প্রফিট। অনেকে আবার ভুল ধরুন, আমি আবার বলতেছি এখানে 4 কাপকে আমি 8টা ধরলাম, কারণ আপনি 20 টাকা করে চা নরমালি বিক্রি করে, যারা 10 টাকা করে ধরবে 10 টাকা করে ধরবে, তাহলে আপনার 5 টাকা খরচ, 5 টাকা আপনার প্রফিট। এটা হচ্ছে দুধ চায়ের ক্ষেত্রে। ওকে, এবার জি, এবার
আমরা আরো অনেক কিছু আপনাদেরকে করে দেখাবো। তো ভিউয়ার্স, আপনারা যারা এই মেশিন সম্পর্কে জানতে চাচ্ছেন আরো কিছু, তো সেক্ষেত্রে আপনারা একটু কমেন্ট সেকশনে জানিয়ে যান, আমরা ইনশাআল্লাহ সকল কিছু রিপ্লাই করে দেওয়ার চেষ্টা করব। খুবই দুর্দান্ত একটা মানে মেশিন আপনাদেরকে দেখাচ্ছি। আর কে কোথা থেকে আছেন আবার একটু বলছি, আপনারা একটু কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন। আর আজকের লাইভটা অবশ্যই সকলে একটা একটা করে শেয়ার করে দিবেন। চমৎকার একটা কফি মেকার মেশিন, আবারও বলছি এখানে আপনি কফি ছাড়াও মানে বিভিন্ন ধরনের যত ধরনের চা আছে আপনার সকল ধরনের চা কিন্তু এখানে অনায়াসে কিন্তু করতে পারবেন। আর এগুলো বডিটা কিসের মধ্যে হবে ভাইয়া? এটা হচ্ছে আপনার এই বডি গুলো হচ্ছে আপনার স্টেনলেস স্টিল, এগুলো জং মরিচা কিছু পড়বে না ইনশাআল্লাহ। আচ্ছা, এটার গ্যারান্টি আছে। আচ্ছা, এটার গ্যারান্টি রয়েছে? জি জি অবশ্যই। আমাদের চারটা দেখেন এখানে। আচ্ছা, ওকে। এখানে কয়টা মডেল রেখেছেন ভাই? চারটা ভেরিয়েন্ট একটা রয়েছে, এই আরেকটা মডেল রয়েছে। ওকে, এটা অলরেডি আমরা করে দেখাচ্ছি আপনাদেরকে। এর পাশাপাশি আরেকটা রয়েছে, এটা হচ্ছে টিপট। টিপট বলতে এটা হচ্ছে আমি আপনাকে দেখায় দেই, একটু খুলে দেখাই আমরা। ওকে, একটু আপনাদেরকে খুলেও দেখাচ্ছি, সেক্ষেত্রে আপনাদের কিন্তু সুবিধা হবে। আর আবারও রিকোয়েস্ট করছি, মানে একটা শেয়ার করে দেন যাতে প্রত্যন্ত অঞ্চলের মানুষগুলো যাতে এই ধরনের প্রোডাক্ট গুলো কিন্তু নিতে পারে। অনেকে আছেন যে ব্যবসা করতে চান, যে অনেকের চায়ের দোকান আছে বা কফি মেকার আছে, স্ট্রিট ফুডের ব্যবসা করেন। এটা যে খালি জায়গার মধ্যে যেটা যে খালি জায়গা, আচ্ছা ওকে, এটা যে খালি জায়গা, ওকে, এইখানে হচ্ছে আপনারা যারা অনেকে বড় বড় যারা রেস্টুরেন্ট আছে বা হচ্ছে যারা এই টাইপের আপনার দুধ চা, কফি চা, কফি এগুলো বানায়, তাদের হয়তো অনেকে গরম পানি দরকার হয় ইনস্ট্যান্ট। এর মধ্যে আপনার গরম পানি থাকবে, সে তার মতো ফুটবে এবং এখান থেকে আপনার এটা দিয়ে আপনি কাপটা ধুইতে পারবেন বা অনেক কিছু করতে পারবেন। আবার অনেকে যারা হচ্ছে আরেকটা ব্যাপার বলি ভাইয়া, যারা অনেকে দুধ বিক্রি করতে চাই, যে দুধ বিক্রি করবো, আপনার চাইলে এটার মধ্যে দুধ রেখে বিক্রি করতে পারেন। চমৎকার। এখানে আসলে কত কাপ মানে ক্যাপাসিটি থাকে? ক্যাপাসিটি এটার মোটামুটি আপনার 150 উপরে আপনার ক্যাপাসিটি আছে। আচ্ছা, 150 উপরে ক্যাপাসিটি কিন্তু এটার মধ্যে কিন্তু রয়েছে। 150 না 350 ভাই? অ্যাপ্রক্স 150 থেকে 350, আমার এটা ভুলে 350 কাপ। আচ্ছা, 350 কাপ পর্যন্ত কিন্তু এটা ক্যাপাসিটি রয়েছে অলরেডি। আমি বড় কাপ ধরেছি তো আমি ওই হিসাবে আর কি বলছি। ওকে ওকে, আচ্ছা, চমৎকার। অলরেডি এখানে এই যে কফি মেকারটা মেশিন দেখিয়েছেন ভাই, এখানে কয় লিটার পর্যন্ত করা যাবে? এটার ক্যাপাসিটি হচ্ছে 25 লিটার। আচ্ছা, আমাদের এই ব্ল্যাক স্টার, এটা হচ্ছে আমাদের একটা মডেল ব্ল্যাক স্টার, ব্ল্যাক কালারের। আচ্ছা, এটার ক্যাপাসিটি হচ্ছে 25 লিটারের। ওকে, আপনারা এখানে মিনিমাম 18 লিটার পানি দিতে হবে রিজার্ভে। আচ্ছা, এবং বাকিটুকুতে আপনার গ্যাস জমবে। ওকে, আচ্ছা আচ্ছা, ওকে। আমরা আসলে সকল কিছু আপনাদেরকে আরেকটু ক্লিয়ার করে দেখাবো। এবার আসি আমরা কি করতে চাচ্ছেন ভাই? এখন হচ্ছে আমি কফি করব। আচ্ছা, কফির জন্য আমি 4 কাপ সমপরিমাণ পানি নিছি। ওকে, ঠিক আছে। তো আমি এখন একটু কফি করে আপনাদেরকে করে দেখাচ্ছি ভিউয়ার্স। ধরুন কফিতে মোটামুটি কি লাগতেছে, দুধ লাগবে, চিনি লাগবে, আর হচ্ছে কফি লাগবে। আচ্ছা, জাস্ট আমরা কিছু ম্যাটেরিয়ালস এখানে কিন্তু রেখে দিয়েছি আপনাদের জন্য। ওকে, আমরা একটু করে দেখাই, আমি একটু দ্রুতই দেখাবো আপনাদেরকে। আচ্ছা, ওকে, জাস্ট দেখেন কিভাবে মানে নিলাম। আচ্ছা, ওকে, ধরেন হচ্ছে এখানে মিনিমাম আমরা 10 টাকা, না আমি বেশি 20 টাকা। আচ্ছা, ধরেন 20 টাকায় আমরা 20 টাকা দিলাম। দেখেন এখানে যা এখনো কিন্তু অনেক দুধ বাকি আছে, 50 টাকা দুধের অনেক দুধ বাকি আছে। ওকে, দুধ দিছি। আচ্ছা, ওকে, এবার পাশাপাশি এবার আমরা কফি দিয়ে দিচ্ছি। কফিটা এখানে কত টাকা দিচ্ছেন ভাইয়া? এখানে 2টা দিলাম তো, সরি 3টা, দেখি 3টা হয় কিনা। আচ্ছা আচ্ছা, ওকে, আমরা কফি দিয়ে দিচ্ছি। কিংবা আপনাদেরকে প্রস্তুত প্রণালীটাও কিন্তু দেখিয়ে দিচ্ছি। মানে দেখেন, মানে খুব, আমি আবারও বলছি ভিউয়ার, যারা হচ্ছেন বিভিন্ন যারা ব্যবসা করে থাকেন তারা কিন্তু এই ধরনের জিনিসগুলো কিন্তু নিতে পারেন। অনেকে আছেন যে যেখানে হচ্ছে আপনার গ্যাস মাসে 2 থেকে 3টা চলে যায়, সেক্ষেত্রে কিন্তু আমরা কিন্তু এটা বলেছিলাম যে ব্যাপারটা গ্যাসে কিন্তু সেক্ষেত্রে ধরুন খরচ তখন চলে যায় হচ্ছে 3 থেকে 3,500 টাকা। আর 3,500 টাকা তো হচ্ছে যারা মোটামুটি ছোটখাটো দোকান যারা করে তাদের জন্য। অনেকের আমার কিছু কিছু এই পর্যন্ত কাস্টমার আছে যে ভাই আমার প্রতি মাসে 4টা বড় সিলিন্ডার 4টা লাগে। আচ্ছা, আমার ছোট সিলিন্ডার 5টা 6টা করে লাগে। ওকে, মানে সিলিন্ডার দুই কোয়ালিটি। তো ওই হিসাবে আমাদের মোটামুটি, তবে যারাই করছে না কেন 5,000 5,500 নিচে কারণ খরচ কমাতে দেখিনি। আচ্ছা আচ্ছা, ওকে, দুধ দিলাম। ওকে, কফি দিলাম, চিনি দিলাম। আমি এখানে আমার এভারেজ খরচ 40 টাকা ধরবো। আচ্ছা, কারণ 20 টাকার দুধ, 15 টাকার কফি, আচ্ছা, 5 টাকার চিনি। ওকে, দেখেন আমরা একটু আপনাদেরকে করে দেখাই, দেখেন তারপরে দেখাই দিচ্ছি। এখানে যে চা পাতা আছে কিছু, আচ্ছা আচ্ছা, ওকে, পরিষ্কার করে নিব। আচ্ছা, একটু আমরা পরিষ্কার করে নিব। আচ্ছা, পাশাপাশি হচ্ছে এখন দেখেন 4টা আমি আপনাকে দেখাই দিচ্ছি। ওকে, আমরা একটু করে আপনাদেরকে দেখাই, দেখেন খুব সুন্দরভাবে কিন্তু আপনারা অনায়াসে কিন্তু করতে পারবেন। কালারটা দেখেন। আচ্ছা, অলরেডি বলকানো কিন্তু শুরু হয়ে গেছে ভিউয়ার্স। চমৎকার। আর কারা কারা শেয়ার করছেন লাইভটা একটু আমাদেরকে কমেন্ট সেকশনে কিন্তু জানিয়ে দিতে পারেন। মানে চমৎকার একটা জিনিস কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। আবারও বলছি, বেকারত্ব কিন্তু আর নয়। এই ধরনের একটা মেশিন নিলে কিন্তু আপনারা মাসে 40 থেকে 50 হাজার টাকা কিন্তু অনায়াসে কিন্তু আপনারা ইনকাম করতে পারবেন।
এই যে দেখেন আমরা অলরেডি কত সেকেন্ড, খুব অল্প সময়ের মধ্যে দুধের পরিমাণ অনেক বেশি হয়ে গেছে। আচ্ছা ওকে, এই চায়ের মধ্যে এই জন্য ফেনাটা দেরি হচ্ছে। আচ্ছা ওকে, ফেনাটা কিন্তু তারপরে দেখেন ভালো কিন্তু এটা ফেনা হয়ে গেছে। আরো চাইলে কিন্তু আরো করা যাবে, আরো করতে পারবেন। আমি জাস্ট এতটুকু দিলাম, দেখেন। আচ্ছা ওকে, কতটুক, আচ্ছা দেখেন, বাকিটুকু ফেনা। আচ্ছা এক্সপ্রেসো মানে হচ্ছে এরকম ফেনা কিন্তু থাকবে। যদি এক্সপ্রেসোর মধ্যে যদি ফেনাই না হয় সেক্ষেত্রে কিন্তু লাভ। আমি আবার আরেকটু মিক্স করে আপনার সার্ভ করতেছি। ওকে দেখেন, এই যে দেখেন খুবই সুন্দর হয়ে গেল অলরেডি আমাদের কফি। দেখেন বলতে বলতে এবার আপনার ধরেন হচ্ছে 100 কাস্টমার চলে আসলো, ইনস্ট্যান্ট কিন্তু আপনি 100 কাস্টমারকেও কিন্তু সেই সাপোর্টটা কিন্তু দিতে পারবেন। এই যে দেখেন, এই যে অনায়াসে। ওকে অলরেডি এই যে আমরা 2 কাপ করে ফেললাম, 2 কাপ করে ফেলছি। আচ্ছা দেখেন, ওয়াও কফির কালারটা মারাত্মক লেভেলের হয়ে গেছে। আপনি ইয়া করতে প্রেসার দিবেন। ওকে ওকে, আচ্ছা ওকে। আবার ধরেন হচ্ছে কিছু কফি রয়ে গেল, সেক্ষেত্রে কিন্তু আপনি চাইলে আবার ইনস্ট্যান্ট আবার গরম করে দিতে পারবেন, গরম করে কিন্তু দিতে পারবেন। দেখেন এর উপরে আমরা যদি হালকা একটু আবার ডেকোরেশনও করে দিই, যে কফিটার উপরে অনেক সময় বিভিন্ন আমরা রেস্টুরেন্টে যাই, সেক্ষেত্রে কিন্তু একটা কফির ইয়েটা দিয়ে করে দিচ্ছি ভাই। ওকে দেখেন, আচ্ছা দেখেন খুব চমৎকার আপনাদের সামনে, মানে কত কম সেকেন্ডে আমরা কিন্তু কফিটা কিন্তু করে ফেললাম। কম হয়ে গেছে, এই যে দেখেন। আচ্ছা ওকে, আচ্ছা দুর্দান্ত কিন্তু একটা মেশিন কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। ভিউয়ার্স আপনারা একটু কমেন্ট সেকশনে একটু সাড়া দেন, কারা কারা আছেন আসলে, আপনারা কারা কারা দেখছেন একটু আমাদেরকে কমেন্ট সেকশনে জানাবেন। ওকে আমরা দেখে দিচ্ছি ভাই, একটু ডেকোরেশন করেও আপনাদেরকে দেখাচ্ছি আপনাদের জন্য। ওকে ওয়াও, মানে এই কফিটা যারা খেতে চান ভিউয়ার্স, তারা কিন্তু ঢাকার মধ্যে যারা আছেন তারা কিন্তু সরাসরি কিন্তু চলে আসতে পারেন। এই যে দেখেন কত সুন্দর করে ভাই ডেকোরেটিভ করে দিল, মানে এখন তো কফি খেতে খুব ইচ্ছা করতেছে। আর আবারও বলছি, যারা কফি খেতে চান, মানে কারা কারা খেতে চান একটু কমেন্ট বক্সে একটু জানিয়ে যান, ইয়েস অর নো লিখে। এখানে যারা হচ্ছে সরাসরি আসতে চান, সেক্ষেত্রে আমি একটু অ্যাড্রেসটা, ওনাদের অ্যাড্রেসটা একটু দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ফারাজ কর্পোরেশন, এটা হচ্ছে নবাবগঞ্জ রোড, লালবাগে। যারা আসতে চান তারা কিন্তু সরাসরি চলে আসতে পারেন। ওকে, এবার সেক্ষেত্রে আসলে এটার ইয়েটা বলেন আমাদের। প্রথমে আপনার হিসেব দিচ্ছি 40 টাকা খরচ, আর যে ডেকোরেশনের জন্য 5 টাকা, কফিও যায় না, অল্প একটু গেছে 5 টাকা, 45 টাকা খরচ। আচ্ছা আচ্ছা ওকে, এই কফি আপনি 30 টাকার নিচে, আচ্ছা আচ্ছা আমি 30 টাকা ধরলাম, অনেকে আরো বেশি বিক্রি করবে। ওকে, মানে দেখেন 30 টাকা হলো, এখানে দেখেন 4টা কাপ কিন্তু রয়েছে, জি, তাহলে সেক্ষেত্রে 120 টাকা। আমার খরচ হচ্ছে 45 টাকা, আমি কারেন্ট সহ 50 টাকা ধরলাম। আচ্ছা, আমার 120 টাকাতে 50 টাকা যদি খরচ হয়, 70 টাকা প্রফিট। আচ্ছা এক্স্যাক্টলি। তাহলে ভিউয়ার্স সেক্ষেত্রে কিন্তু আপনারা দেখেন খুব অল্প সময়ে, মানে দেখেন আমার মনে হয় যে 1 মিনিটও লাগছে কিনা, মনে হয় 1 মিনিটও কিন্তু লাগে না, এত সময় লাগে না। আচ্ছা আচ্ছা, তবে দেখাতে হয়তো এখন দেখাচ্ছি দেখে ইয়া লাগতেছে। আচ্ছা আচ্ছা ওকে, এবার যে প্রফিটের যে রেশিওটা, আমি অন এভারেজে 4টা কাপে আমাদের 70 টাকা প্রফিট হয়। আচ্ছা আচ্ছা, আমার তাহলে প্রতি এভারেজে 17 টাকা 18 টাকা করে প্রতি কাপে প্রফিট মোটামুটি হচ্ছে, মানে খরচ হচ্ছে 12 থেকে 13 টাকা। আচ্ছা আচ্ছা ওকে, চমৎকার। অলরেডি আমরা আসলে এতটুকু ওদের নলেজে দিতে পেরেছি যে মাসে আসলে 40 থেকে 50 হাজার টাকা ইনকাম করা যাবে। এবার আসে আমরা আসলে এটা কিভাবে ইউজ করব বা কিভাবে ব্যবহার করব, এটা সম্পর্কে এবার আমরা জানতে চাই। আমাদের এই মেশিনগুলো, যে প্রত্যেকটা মেশিনে আপনার ক্যাপাসিটিটা একটু আলাদা হলেও বাট ব্যবহার প্রণালী সেম। আচ্ছা ওকে, আপনার মনে করেন যে আপনি দিনের শুরুতে ব্যবহার করবেন সকালবেলায়, পর্যাপ্ত পরিমাণে আমাদের এটা নির্দেশিকা দেওয়া থাকবে, পর্যাপ্ত পরিমাণে পানি দিবেন। পানি দেওয়ার পরে আপনার দিনের শুরুতে আপনার হবে কি, ঘন্টাখানেক সময় লাগবে এর ফুল প্রেসারটা উঠার জন্য। আচ্ছা, এরপর প্রেসার উঠে গেলে আপনার টেনশন নেই, আপনি সারা দিনে এরপর লাইন লাগানো তো থাকবে। এটা যেহেতু এখন অলরেডি আমি পাওয়ার ব্যবহার করছি, প্রেসার ব্যবহার করছি দেখে অটোমেটিক লাইন জ্বলে উঠছে, বন্ধ ছিল। আপনি যে ভিডিওতে যারা প্রথম দিয়ে দেখবেন খেয়াল করবেন, প্রথমে কিন্তু অফ ছিল। তার মানে হচ্ছে আপনি প্রেসার ব্যবহার করলে এটা অটোমেটিক ভাবে সে তার যতটুকু পাওয়ার দরকার, কারেন্ট দরকার, সে সেটা কনজাম্পশন করে নিবে। তো এটা নিয়ে চিন্তিত হওয়ার কিছু নেই। আর মাসে 1500 টাকার যে খরচ যে আসবে, সেটা আমরা কেন বলি বা কিভাবে বলি, আমরা আসলে কমার্শিয়াল হিসাব করে বলতেছি। কমার্শিয়াল যদি প্রতি ইউনিট 12 টাকা করে হয় অন এভারেজ, এটা এভারেজ আমাদের ক্যালকুলেশন হয়তো ভুল হইতে পারে। আপনার এটা হচ্ছে প্রথম ঘন্টায় 1.5 ইউনিট বিদ্যুতের বিল আসবে। আচ্ছা ওকে, আর বাকি 1.5 ইউনিট যদি 1 ঘন্টায় আসে, আর সারাদিন যদি কেউ সকাল 8টা থেকে রাত 12টা পর্যন্ত ব্যবহার করে, তার মানে অলমোস্ট 16 ঘন্টা। 8টা থেকে 8টা, হ্যাঁ অলমোস্ট 16 ঘন্টা। 16 ঘন্টায় দিনের শুরুতে আপনার 1 ঘন্টা থেকে 1 ঘন্টা 20 মিনিট, 1 ঘন্টার মতো 1.5 ইউনিট বিল আসলো। ওকে, সেক্ষেত্রে 1.5 ইউনিট বিল আসে। আবার এবার বাকি যে 13 ঘন্টা বা 14 ঘন্টা 15 ঘন্টা, সেম বিল আসবেন না। আচ্ছা আচ্ছা ওকে, সেম আসবে না। তখন আসবে কি আপনার ডিরেক্ট কথা,
যতটুকু আপনি ব্যবহার করতেছেন ততটুকু আপনার বিল আসবে। এখন আপনি যখন প্রেসার কমবে বা যখন সে মনে করে তার কনজাম্পশন নিবে, প্রেসারটা যদি মনে করেন যে 8-10 কাপ বানানোর পরে যে প্রেসারটুকু আছে সেটা থেকে নিচে থেকে উপরে উঠতে 5 মিনিট সময় লাগবে। আচ্ছা আচ্ছা, সারাদিনে আমি ধরলাম আপনার 3 ঘন্টা আরো বা 2 ঘন্টা 3 ঘন্টা মিনিমাম আপনার বিদ্যুৎ লাগলো, মানে আপনার 4.5 ইউনিট 1 ঘন্টা সরি, আর তখন আপনার যদি 3 ঘন্টা লাগে 1.5 ইউনিট করে আপনার 6 ইউনিট। আচ্ছা আচ্ছা, ওকে, মানে এভারেজে তাহলে সেক্ষেত্রে কত আসতেছে ভাই? তাহলে আপনার 6 ইউনিট আপনার 12 টাকা করে, যদি অন এভারেজ ধরি 12 টাকা করে 6 হবে আপনার 24-48 সরি হ্যাঁ 12-12-24-48 60-65 টাকার মতো আসবে। তখন আমরা 1500 থেকে 1800 টাকার মতো বিল আসে। কিন্তু আমি কিন্তু বাড়ায় বলছি, আমরা যে কাস্টমারের কাছে পর্যন্ত গেছি 1200 থেকে 1500 টাকা বেশি কারে বিল আসে না। আচ্ছা আচ্ছা, ওকে, সেক্ষেত্রে ভাই আমি আরেকটা জিনিস জানতে চাই, সেটা হচ্ছে যেহেতু এটা অনেকের প্রত্যন্ত অঞ্চল গ্রাম অঞ্চলে মানুষও ব্যবহার করবে, সেটা আপনি বলেছিলেন যে ইলেকট্রিক, সেক্ষেত্রে ওইখানে যদি বিদ্যুৎ চলে যায় সেক্ষেত্রে এটা চলবে কিনা ভাই? আচ্ছা জি, যদি বিদ্যুৎ আপনার মনে করেন আপনি দিনের শুরুতে যদি মনে করেন যে আপনার বিদ্যুৎ চলে যায় তাহলে সেক্ষেত্রে প্রবলেম হইতে পারে, বাট কিন্তু নর্মালি এত হয় না। আচ্ছা আচ্ছা, ওকে, আপনি মনে করেন দিনের শুরুতে যখন এটা ব্যবহার করেন যে প্রেসারটা থাকবে সেটা দিয়ে আপনি 1.5 থেকে 2 ঘন্টা মিনিমাম ব্যাকআপ দিয়ে চলতে পারবেন। আচ্ছা আচ্ছা, যেমন আমি আপনাকে দেখাই দিচ্ছি, ওকে, আমার এখন কারেন্ট নাই। আচ্ছা ওকে, অলরেডি কিন্তু কারেন্ট নেই। আচ্ছা, আমার কারেন্ট নাই। আচ্ছা, এখন আমার কি হবে এবার আমি আপনাকে ওকে দেখাই দিচ্ছি, আমরা একটু ডিরেক্টলি আপনাকে লাইভেও কিন্তু দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু প্রেসার থাকবে, আর আপনারা জানেন 1.5-2 ঘন্টা ব্যাকআপ দেওয়া মানে 1.5-2 ঘন্টার মধ্যে আপনি না হইলো 400-500 কাস্টমার কিন্তু আপনি সহজে হ্যান্ডেল করতে পারবেন, কারণ 1 মিনিটেই আমরা কিন্তু দেখেন কতগুলো কপি করে ফেলেছি। আচ্ছা, আমার প্রেসার আছে এখন। আচ্ছা, এই দেখেন প্রেসারটা কাজ করবে কি বুঝছেন? ওকে, মানে এখনো কিন্তু প্রেসার কিন্তু রয়েছে, এটা কিন্তু থাকবে। আচ্ছা, অলরেডি কিন্তু লাইন নেই কিন্তু। আচ্ছা, সেক্ষেত্রে কিন্তু দেখেন এখনো কিন্তু প্রেসার আছে, আপনাদের চাইলে দেখা যাচ্ছে কিনা আমি জানি না। ওকে, লাইভে দেখা যাচ্ছে, আমার ভিউজটা দেখতে পাচ্ছে। আচ্ছা, ওকে, তারপরে এখানে হালকা একটু কফি আছে করে দেখা দিচ্ছি, তারপরে কফিগুলো দিয়ে। ওকে, আচ্ছা ভিউয়ার্স, কে কোথা থেকে আছেন একটু আমাদেরকে কমেন্ট সেকশনে জানিয়ে যান। আপনারা আসলে কমেন্ট করলে আমরা আসলে অনুপ্রাণিত হব। এই যে দেখেন এখনো কিন্তু লাইন নেই, আমরা কিন্তু দেখেন এই যে তারপরে করে দেখাচ্ছি প্রেসার ছাড়াই, দেখেন চমৎকার একটা কিন্তু জিনিস আপনাদেরকে দেখাচ্ছি। ওকে, আশা করি আমার ভিউজটা বুঝতে পেরেছে। তো সেক্ষেত্রে আসলে এটার ওয়ারেন্টি গ্যারান্টিটাও আমাদেরকে একটু জানিয়ে দিবেন। আমাদের কাছে টোটাল 4টা ভেরিয়েন্টের মেশিন আছে। আমাদের সবচেয়ে যেটা নরমাল স্টেনলেস স্টিলটা, আচ্ছা ওকে, এই স্টিল এটাতে হচ্ছে এর আগে একটু সার্ভিস ওয়ারেন্টি ছিল, কিন্তু আমরা কাস্টমারদের কথা চিন্তা করে আচ্ছা আমরা 1 বছরের পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছি, ওকে, এবং 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি এটাতে। ওকে, এটা হচ্ছে আমাদের রেড রোজ গোল্ড। আচ্ছা, রেড রোজ গোল্ড এটা আমাদের নতুন মেশিনটা এসেছে। আচ্ছা, এটা হচ্ছে আপনার 3 বছরের পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। আচ্ছা আচ্ছা, আমাদের সবচাইতে সিঙ্গেল চেম্বারের মধ্যে যেটা খুব ভালো ডিমান্ডেবল প্রোডাক্ট হচ্ছে এই ব্ল্যাক স্টার। আচ্ছা, এটা হচ্ছে আপনার মোটামুটি টাঙ্কির যে ধারণ ক্ষমতা 25 লিটার, মোটামুটি 18 লিটার 19 লিটার পানি দিলে এটা হচ্ছে বাকিটা প্রেসার ইয়া করবে। আচ্ছা, 5 বছরের ফুল পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। ওকে, আর লাইফ টাইম এটা সার্ভিস ওয়ারেন্টি পাবেন। যদি লাইফ টাইম 5 বছরের পরে কোনো ঝামেলা হয় সার্ভিস জনিত, সেক্ষেত্রে আমরা ফ্রি অফ কস্টে করে দিব। আচ্ছা ওকে, ঠিক আছে। আর এটাতে ওগুলো থেকে এটা কিন্তু চাবি বা এটা কোয়ালিটি কিন্তু ভালো বিল্ড আপ করা হয়েছে। আচ্ছা আচ্ছা, ওকে, যাদের হচ্ছে দুইটা মানে দুইজন একসাথে কাজ করতে হবে যেমন মেশিন দরকার, তাদের জন্য এই যে আমাদের ডাবল চেম্বার মেশিনটা, এটার প্রাইস পড়বে 28,500 টাকা। আচ্ছা, এটা 28,500 টাকা। জি, আচ্ছা, দুই পাশটাই ব্যবহার করা যাবে। ওকে, চমৎকার। মনে করেন যাদের হচ্ছে বড় বড় রেস্টুরেন্ট আছে, আচ্ছা, তাদের জন্য আপনারা এটা করতে পারেন। বড় রেস্টুরেন্ট হোক বা ক্যাফেটেরিয়া বা হচ্ছে কোনো হাসপাতাল, এইসব জায়গাতে খুব বেশি চলে। আচ্ছা আচ্ছা, ওকে, যে জায়গাগুলো আসলে বেশি চলে। ওকে, এগুলো সারা বাংলাদেশ দিচ্ছেন কিনা ভাইয়া? জি, আমরা সারা বাংলাদেশে এটা ক্যাশ অন ডেলিভারিতে দিচ্ছি। আচ্ছা, আমরা শুধু মিনিমাম আপনার 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স নিচ্ছি অর্ডার কনফার্মেশন করার জন্য। বাকি টাকাটা আপনি যখন পণ্য পাবেন, আচ্ছা, তখন কিন্তু আপনি নিতে পারবেন। আচ্ছা ওকে, সেক্ষেত্রে আবার এই জিনিসটা এটার প্রাইসটা হটপটের দামটা হচ্ছে 12,500 টাকা। আচ্ছা, 12,500 টাকা। এটা হচ্ছে টি হটপট। যারা চাইলে দুধও কিন্তু এখানে গরম করে রাখতে পারেন, চা মানে যা যত ধরনের লিকুইড জাতীয় জিনিস আছে সবই কিন্তু এখানে রাখতে পারবেন। 12,500 টাকা। জি, 12,500 টাকা। আচ্ছা ওকে, এবার সেক্ষেত্রে আসি এটার প্রাইসটা। আচ্ছা, আমাদের এই যে সিঙ্গেল চেম্বারে যে 3টা মডেল আছে, আমি আপনাকে কিন্তু ডিটেইলস বলেছি। কোয়ালিটি কিন্তু এই দুইটা মোটামুটি অন এভারেজ আপনার কোয়ালিটি এটার চাইতে এটা একটু ভালো। আচ্ছা, এটা কত লিটার? আমাদের এটা হচ্ছে 20 লিটার ট্যাঙ্ক। আচ্ছা, ঠিক আছে, এটাও আমাদের 20 লিটারই ট্যাঙ্ক। আচ্ছা, এটাতে যে প্রোডাক্টের কয়েল থেকে শুরু করে বাকি পার্ট যেগুলো ডেভেলপমেন্ট করা হয়েছে, এটার থেকে এটা
তো এটার দাম পড়বে আপনার 16,000 টাকা। আচ্ছা, এটা 16,000 টাকা। এটা হচ্ছে প্রাইস ফিক্স 16,000 টাকা। 16,000 টাকায়, ওকে। আচ্ছা, এটা হচ্ছে 16,000 টাকা স্টেনলেস স্টিল, 1 বছরের পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি আর 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি ফ্রি। আচ্ছা আচ্ছা, এই আমাদের রেড রোজ গোল্ড। এটা হচ্ছে আপনার 23,500 টাকা প্রাইস পড়বে। 23,500 টাকা, 3 বছরের পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। আর এটা হচ্ছে আমাদের ব্ল্যাক স্টার, এর প্রাইস পড়বে 26,000 টাকা। আচ্ছা, 26,000 টাকা। অলরেডি আসলে এটা আপনারা কিভাবে ব্যবহারের যে নিয়মাবলীটা আছে সেটাও কিন্তু এখানে দেওয়া আছে। এটা যে কেউ সহজে অনায়াসে কিন্তু এটা অপারেট করতে পারবে, এটা ঝামেলার কিছু নেই। আচ্ছা, ওকে। সেক্ষেত্রে আসলে আমরা এটা সকল কিছুই কিন্তু আমরা বিস্তারিত আসলে বলে দিয়েছি। আচ্ছা, সেক্ষেত্রে কেউ যদি সরাসরি আসতে চায় কিভাবে আসবে ভাইয়া? আমাদের অ্যাড্রেস হচ্ছে আপনার 49/51 নবাবগঞ্জ রোড, লালবাগ, ঢাকা। আচ্ছা, অনেকে যদি না চিনেন, আজিমপুর থেকে আপনারা লালবাগ সেকশন বটতলা পুলিশ ফাঁড়ি আসতে পারেন, বা আর একটু সুবিধা হয় বিজিবি 1 নম্বর গেটের পাশে সেকশন বটতলা পুলিশ ফাঁড়িতে এসে আমাদের নাম্বারে কল দিলে আমরা নিয়ে আসতে পারবো, আপনাদের কোনো ঝামেলা নেই। আচ্ছা, যারা হোলসেলার ভাই আছেন, হোলসেল করেন কিনা ভাইয়া? হোলসেল করি আমরা, তবে সমস্যা নেই। আপনারা যারা হোলসেল আছে তারা আমাদের সাথে যোগাযোগ করে প্রাইসটা জেনে নেবেন। আচ্ছা আচ্ছা, ওকে। যারা হোলসেলার ভাই আছেন তারা কিন্তু ওনাদের থেকে কিন্তু হোলসেলও কিন্তু নিতে পারবেন, আর যারা খুচরা কাস্টমার আছেন তারাও কিন্তু নিতে পারবেন সারা বাংলাদেশ থেকে। সেক্ষেত্রে অ্যাডভান্স করতে হলে কত টাকা বলেছেন? মিনিমাম 500 থেকে 1,000 টাকা। আপনাদের সমস্যা নেই, আপনারা কন্ডিশনে কতটুকু কিভাবে নিচ্ছেন সেই হিসাবে আপনার প্রাইসটা বলে দেওয়া যাবে, ঝামেলার কিছু নেই। আর এই আমাদের স্পেশাল এই প্রোডাক্টটার কিন্তু 5 বছরের পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, আর লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি পাবেন। টিকবে আমরা সার্ভিস ওয়ারেন্টি দিয়ে যাবো, কোনো ঝামেলা নেই। আচ্ছা আচ্ছা, ওকে, চমৎকার। কিন্তু আমরা আপনাদেরকে এক্সপ্রেসো কফি মেকার মেশিন আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। আচ্ছা, তো যারা নিতে চান ভিউয়ার্স, আপনারা কিন্তু সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। আমরা কিন্তু সকল কিছু কিন্তু বিস্তারিত আপনাদেরকে বলে দিয়েছি। এর পাশাপাশি যদি আপনাদের আরো কিছু জানার থাকে সেই ক্ষেত্রে স্ক্রিনে যে নাম্বারটা আছে সেখানে যোগাযোগ করলে কিন্তু ভাইরা আরো কিছু আপনাদেরকে বিস্তারিত বলে দিবে। তো দর্শক, আজকে এই পর্যন্ত। আর সবাই লাইভটা একটু শেয়ার করে দিবেন।